শীতে ত্বকের যত্নের জন্য গ্লিসারিনের কোনো বিকল্প নেই গ্লিসারিন ত্বকের জন্য মশ্চারাইজার হিসাবে সেরা নিয়মিত ব্যবহারে ত্বক হাইড্রেটেড থাকে আর্দ্রতা বজায় রাখার পাশাপাশি ত্বককে তরতাজা রাখে গ্লিসারিন শুষ্ক ত্বকের সমস্যা থাকলে গ্লিসারিন আপনার সমস্যার আদর্শ সমাধান হতে পারে ত্বকের পিএইচ ব্যালেন্স রক্ষা করে গ্লিসারিন নিয়মিত ব্যবহারে ত্বক থেকে আর্দ্রতা হারিয়ে যায় না ত্বক থেকে জলীয় ভাব বাষ্পীভূত হতে দেয় না গ্লিসারিন ত্বকে ময়েশ্চারাইজারে প্রলেপ তৈরি করে ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে আমাদের স্কিনকে চর্মরোগের ক্ষেত্রেও গ্লিসারিন খুব কাজের একজিমার মতো ত্বকের অসুখের ক্ষেত্রে গ্লিসারিন প্রাকৃতিক ওষুধ ত্বকের মৃত কোষ ঝড়িয়ে ঝলমল চেহারা উপহার দেয় এই গ্লিসারিন বিভিন্নভাবে গ্লিসারিন ব্যবহার করতে পারেন আপনি সমপরিমাণ গ্লিসারিন ও গোলাপ জল মিশিয়ে নিন মিশ্রণটি রেখে দিন এয়ারটাইট কৌটোতে এই মিশ্রণটি তুলোই বল চুবিয়ে মুখে লাগান পরের দিন সকালে মুখ ধুয়ে ফেলুন কিছুদিনের মধ্যেই আপনি এর ফলাফল বুঝতে পারবেন দুই চামচ মধুর সঙ্গে মেশান সমপরিমাণ গ্লিসারিন ও ওটমিল ঘন মিশ্রণ তৈরি হলে সারা মুখ ও হাতে লাগিয়ে নিন শুকিয়ে গেলে প্রথমে দুধ ও পরে জল দিয়ে ধুয়ে ফেলুন ত্বকের উজ্জ্বলতা কয়েকগুণ বেড়ে যাবে চিনি গ্লিসারিন পছন্দ সহ অ্যাসেন্সিয়াল অয়েল এবং লেবু রস মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করুন তারপর মুখে মেখে কিছুক্ষণ অপেক্ষা করুন শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলুন মাখনের মতো ত্বক অপেক্ষা করবে আপনার জন্য ফাটা গোড়ালির সমস্যায় সরাসরি ব্যবহার করুন এই গ্লিসারিনকে যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং ত্বক মসৃণ হয়ে উঠবে অ্যান্টিএজিং মাছকেও ব্যবহার করতে পারেন গ্লিসারিনকে একটি ডিমের সাদা অংশ এক চামচ কনস্ট্রট এবং দুই চামচ ভাতের ফ্যান এবং এক চামচ গ্লিসারিন নিয়ে একটি পাত্রে ভালো করে মিশিয়ে নিন এই ফেস প্যাক ব্যবহার করুন মুখে কিছুক্ষণ অপেক্ষা করে শুকিয়ে নিন তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন কিছুদিনের মধ্যেই আপনি ফর্সা ও দাগিন ত্বকের অধিকারী হয়ে উঠবেন স্কিন ক্লিনজার এবং মেকআপ রিমুভার হিসাবেও ব্যবহার করতে পারেন গ্লিসারিনকে দুই চামচ গ্লিসারিন অর্ধেক লেবুর রস এবং দুই চামচ মধু মিশিয়ে নিন তুলোর বলে এই মিশ্রণ নিয়ে সারা মুখে ঘাড়ে ও গলায় লাগিয়ে নিন তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে এই রুটিনটি করলে আপনার ত্বক ভালো থাকবে ত্বকে মেকআপ লেগে থাকলে উঠেও যাবে